শুভ্রকে লেখা নীলিমার শেষ চিরকুটখানা। প্রিয় শুভ্র, আজ তোমার জন্মদিন। জীবনে কি নেই? আছে সুখ, দুঃখ, সমস্যা, সমাধান, নাটকীয়তা, বৈচিত্র্যহীন সব ঘটনা ইত্যাদি ইত্যাদি। সব কিছু মিলে হৃদয় একেবারে ঠাসা। আজ এতটা সময় পার হয়ে এসে মনে হচ্ছে একেবারে বুকের ভেতরের অন্তরের অন্তরস্থলে একটা বিশাল শূন্যতা এখনো কিভাবে যেন রয়ে গেছে বুঝতে পারিনি। এ যেন এক ফুটো হয়ে যাওয়া পাত্র, হাজারবার পূর্ণ করেও ঠিক শূন্যই থেকে যায়। শুভ্র, আজ তোমার জন্মদিন। এ দিনটিকে আমি খুব ভুলে থাকার চেষ্টা করি জানো, কিন্তু কদিন আগে থেকেই তোমাকে স্বপ্ন দেখতে শুরু করি, ভিন্ন ভিন্ন দৃশ্যপট, কিন্তু বারবার সেই একই কথার পুনরাবৃত্তি। তুমি শুধু ক্ষমাই চেয়ে যাও, আর আমি শুধু মুখ ফিরিয়ে রাখি। আশ্চর্য না বলো, একই স্বপ্ন মানুষ কতবার দেখতে পারে? যাই হোক, শুভ জন্মদিন। খুব ইচ্ছে করে দূর থেকে দাঁড়িয়ে এই একটা দিন তোমাকে এক নজর দেখে আসতে, কিন্তু আমি তা কখনোই করব না। তোমাকে ক্ষমা করার প্রশ্নে আমার যে নীরবতা, এই নীরবতা আমি কোনোদিন ভাঙতে পারবো না। যদি এসে সামনে দাঁড়িয়ে ক্ষমা চাও কখনো, হয়তোবা বোকামে আমি তোমাকে স্বস্তি দিয়েও দিতে পারি। তারপর তো তুমি ভুলে যাবে আমাকে, সুখের সাগরে ভাসবে তোমার ঘরণী আর ফুটফুটে দুটো বাচ্চা নিয়ে। ভালোই কেটে যাবে তোমার বাকি দিনগুলো, কিন্তু আমি নীরব থেকে অন্তত একবারের জন্য হলেও হঠাৎ তোমার মনে পড়ে যেতে চাই। আমাকে ভেবে তোমার মনের কোণে যদি মিট জমে ক্ষণিকের জন্য, তোমার চোখে এক বিন্দু জল এসে জমা হয়ে যদি আর গড়িয়ে না পড়ে, এইটুকুই আমার অনেক বড় পাওয়া। আমাকে পাগলি ভাববার প্রয়োজন নেই, আমার মতন করে আজীবন ভালোবেসে জ্বলে পুড়ে ছাই না হতে পারে। আমাকে মনে করে তোমার বুকে যদি একবারের জন্য কাঁপন তোলে এক মুহূর্তের কোনো অনুভূতি, তাতেই আমার আনন্দ। শুভ্র, সারা জীবন আগলে রাখার যে প্রতিশ্রুতির স্বপ্ন তুমি দেখিয়েছিলে, তার এক কণা বাস্তবতাও তুমি আমাকে দাওনি। তার বিনিময়ে যদি আমি এই এক বিন্দু আনন্দ নিজের মতো করে পেতে চাই, খুব বেশি কি অন্যায় হয়ে যাবে বলো? তুমি ভালো থাকো, আমি যেভাবেই থাকি, যেখানেই থাকি, আমার কামনা তাই। কারো কারো জীবন একসাথে গাঁথা হয়েও কীভাবে যেন ভাগ হয়ে যায় আলাদা আলাদা দুটো গল্পে। তোমার গল্প তো এগিয়ে গেল, লোকমুখে অনেক শুনি, কিন্তু আমার গল্পের পাঠক আজ অবধি পাইনি কাউকে। কে জানে, কিছু গল্প হয়তো অপঠিত থেকে যায় কালের গর্ভে, ধীরে ধীরে বিলীন হয়ে যায় নীরবে দৃষ্টির অন্তরালে। সে অপেক্ষাই করছি। শুভ জন্মদিন শুভ্র, ভালো থেকো, নিজের প্রতি যত্ন নিও। ইতি তোমার নীলিমা।